হ্যালো এভরিওয়ান, আপনারা একবার এই ব্যক্তিটিকে দেখেন। এনার নাম হচ্ছে এসি গুরুমতি। ইনি ছবি আঁকতে খুবই ভালোবাসেন, কিন্তু ইনি ছবি আঁকার জন্য কোনো পেন, পেন্সিল কিংবা রং তুলি নয়, এনার টাইপরাইটার ব্যবহার করেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই ব্যক্তির বাড়ি হলো বেঙ্গালুরুতে। ইনি পেশায় একজন ব্যাংকের অফিসার। ছোটবেলা থেকেই এনার ছবি আঁকতে খুবই ভালো লাগতো, কিন্তু হঠাৎ ইনি একদিন ঠিক করেন ইনি এনার টাইপরাইটার দিয়ে ছবি আঁকবেন, আর এঁকেও ফেলেন একটি মানুষের পোর্ট্রেট। আর আজ এই মানুষটি গ্রিনিচ বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নামও লিখিয়েছেন, পৃথিবীর প্রথম ব্যক্তি যিনি তার টাইপরাইটার দিয়ে কোনো মানুষের ছবি আঁকতে পারেন। আপনার এই ব্যক্তিটিকে কেমন লাগলো? শেয়ার করে দিন এনার স্টোরিকে সব জায়গায়। থ্যাঙ্কস ফর ওয়াচিং আওয়ার ভিডিও।